হ্যালো ভিউয়ার্স, মেডিসিন রিভিউতে আপনাদের স্বাগত। আজকের মেডিসিন রিভিউতে আপনারা দেখছেন সার্ভিল জুনিয়র। এই সার্ভিল জুনিয়র সম্পর্কে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখছেন অল টিপস টুডে। তো চলুন সরাসরি এই সার্ভিল জুনিয়র সম্পর্কে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। এটি অ্যাডোনিস ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেডের একটি পেডিয়াট্রিক কফ রেডিমি সার্ভিল জুনিয়র, যেটি কেবলমাত্র বাচ্চাদের জন্য প্রস্তুত করা হয়েছে। এটি টার্বোটালিন এবং অ্যামব্রক্সিল দিয়ে মূলত প্রস্তুত করা হয়েছে এই 60 ml এর বোতলটি। এটির এমআরপি কোম্পানি রেখেছে 18 টাকা 84 পয়সা। খুবই চিপ রেটে আপনারা এই অ্যামব্রক্সিল এবং টার্বোটালিন মিশ্রিত সার্ভিল জুনিয়র সিরাপটি পেয়ে যাবেন। এটি আপনার নিকটবর্তী সমস্ত মেডিকেল স্টোরে অ্যাভেলেবেল আছে এই সিরাপটি। এটির মূলত কি কাজ করে সেটি সম্পর্কে জানব। এটি মূলত বাচ্চাদের কাশির জন্য ইউজ করা হয়ে থাকে। এটি কাশির জন্য দারুণ উপকারী একটি সিরাপ। যে সমস্ত বাচ্চাদের বুকে সর্দি জমে ঘড়ঘড় করে আওয়াজ হচ্ছে বা আপনি স্টেথোস্কোপ দিয়ে দেখতে পাচ্ছেন, বুঝতে পাচ্ছেন যে কান দিয়ে শুনে বুঝতে পাচ্ছেন যে সর্দি জমে আছে, শাঁসা করে শব্দ হচ্ছে, একদম জমাট বেঁধে আছে সর্দিগুলো, বাচ্চাদের শ্বাস নিতে কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে ডক্টররা তখন প্রেসক্রাইব করে থাকেন এই সার্ভিল জুনিয়র কফ সিরাপটি। এটি বাচ্চাদের সর্দিকে সরল করতে দারুণ কাজ করে, কারণ বাচ্চারা সর্দি তুলতে পারে না, সেক্ষেত্রে সরল করে তাদেরকে সুস্থ করতে হয়। সেই জন্য এই সার্ভিল জুনিয়র সিরাপটি প্রেসক্রাইব করা হয়ে থাকে। ডক্টররা এই সার্ভিল জুনিয়র সিরাপটি প্রেসক্রাইব করে থাকেন। এটি খুব প্রচলিত একটি দারুণ কাশির সিরাপ, যেটি বাচ্চাদের জন্যে একদম পারফেক্ট একটি সিরাপ, কাশির সিরাপ। বাচ্চাদের নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিস হলে ডক্টররা এই সার্ভিল জুনিয়র সিরাপটি প্রেসক্রাইব করে থাকেন। বাচ্চাদের সর্দিজনিত কোনো ইনফেকশন হলে সেক্ষেত্রে এই সার্ভিল জুনিয়র কাশির সিরাপটি ইউজ করে থাকেন, ডক্টরেরা প্রেসক্রাইব করে থাকেন। এটি ডোজ বলতে আপনার বাচ্চার বডি ওয়েট বা বয়স অনুপাতে এটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। তাই এই সিরাপটি ইউজ করার আগে অবশ্যই ডক্টরের সঙ্গে পরামর্শ করে নিতে পারেন। তাছাড়া 6 মাস থেকে 1 বছরের কোনো বাচ্চার ক্ষেত্রে এটি 2.5 ml দিনে 3 বার আপনি দিতে পারেন। 1 বছর থেকে 2 বছরের মধ্যে কোনো বাচ্চা হলে আপনি 3.5 ml 3 টাইম দিতে পারেন। 2 বছর থেকে 3 বছরের মধ্যে কোনো বাচ্চা থাকলে সেক্ষেত্রে আপনারা এই সিরাপটি 5 ml 3 টাইম খাওয়াতে পারেন। 3 বছর থেকে 4 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের ক্ষেত্রে আপনারা 7.5 ml 3 টাইম খাওয়াতে পারেন। এই সিরাপটির সাইড এফেক্ট বলতে এখনও পর্যন্ত সেরকম কিছু লক্ষ্য করা যায়নি, তবে একটু ক্লান্তি হতে পারে, কাঁপুনি হতে পারে। সেক্ষেত্রে আপনি এই সিরাপটি ইউজ করার আগে অবশ্যই আপনার ডক্টরের সঙ্গে পরামর্শ করে নেবেন। তাছাড়া আপনাদের বাচ্চাদেরকে ঠান্ডা কম লাগাবেন, কারণ ঠান্ডা বেশি লাগালে সর্দিটা এই সিরাপটা কাজ যতটা করবে তার থেকে বেশি আরও অসুস্থ হয়ে পড়বে। সেক্ষেত্রে ঠান্ডা কম লাগাতে হবে এবং জল একটু বেশি পান করবেন যাতে বাচ্চাদের ডিহাইড্রেশন কম হয়। সেক্ষেত্রে এই সিরাপটি আপনার দারুণ কাজ করবে। এই সার্ভিল জুনিয়র সিরাপটি বাচ্চাদের ক্ষেত্রে খুবই উপকারী। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরোপুরি দেখার জন্যে।